হ্যাঁ দেখেন বডি কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক সুন্দর, অনেক চোখও ক্লিয়ার। ঠিক আছে, যেটাই নিবে এখান থেকে 15,000 টাকা ফিক্স করবে। ফিক্স 15,000। হ্যাঁ। আর পাইনাপেল গুলো এই যে পাইনাপেল দেখাচ্ছি, ডাবল রেড ফেট, ডাবল রেড। ঠিক আছে, লেজ থেকে একদম নাকের এ পর্যন্ত। ঠিক আছে, আপনার গ্রিন চিক একটা ধরে দেখায়, আসো। গ্রিন চিক আছে, গ্রিন চিক ডাবল রেড ফেট, যেটা নিবে ছোট বড় বাইক চালান দেখ চালান 4500 টাকা ফিক্স। বাইশটা যেমন মনে চাইলো। যেমনে মনে চায়, গ্রিন চিক আলাদা দাম, পাইনাপেল আলাদা দাম, ছোট বড় এই জায়গাতে যেটা এনে 4500 টাকা ফিক্স। এটা নিল 45। না এটা তো বাদ, এটা তো আগে কয়ে দিছি যে 15,000 টাকা ফিক্স। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে 4500 টাকা পিস। হ্যাঁ, এই সিজনের লাস্ট বার। হ্যাঁ দেখেন বডি কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক সুন্দর, অনেক চোখও ক্লিয়ার। ঠিক আছে, যেটাই নিবে এখান থেকে 15,000 টাকা ফিক্স করবে। ফিক্স 15,000। হ্যাঁ। আর পাইনাপেল গুলো এই যে পাইনাপেল দেখাচ্ছি, ডাবল রেড ফেট, ডাবল রেড। ঠিক আছে, লেজ থেকে একদম